হাফ সিরিজ বড় না ছোট বড় মোটা মোটা এখন একটু ভাবো তাই ওইটা এখানে কীভাবে ছিল। হ্যাঁ এটাই আমি বলছি নিচে দিয়ে কি ধরতে হবে কোনো? তার জন্যই বলছি এখন ভাবো এটা কীভাবে ছিল। এই বক্স রেখে দিলে লাল গুলো আবার কোনটা? থ্রি USB 3 থ্রি হাতে হাতে থেকে ফাটা দিয়ে দিয়েছিল। না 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 এটাই তো ও আচ্ছা না কাটবা কাটে এখানে কাটে আমি চারি পাশ থেকে তুলে দিলাম। তখন সে ভাগে পায়নি। আমি একবার মাউস নিয়ে ইনটেক ছিল, বাসায় নিয়ে এসে মাউসের প্রবলেম, ঠিক আছে, তাহলে আমি সুন্দর মতো আমার মাউসের ফেরত দিতে পারি না। এবার আপনি মাউস না চেক করে কেমনে বলেন মাউস নষ্ট? তবে খুলছি তো, এই যে দেখেন এখানে কাটছি। ও আচ্ছা, মানে আমি এটা টাইমটা টেনে খুলে নেওয়া না তো জায়গা মনে করছে আমি মাউসই খুলি নাই, না দেখে গেছে মাউস নষ্ট। হবেন না ভাই, আমি জ্যোতিষী ভিতরে গিয়েছিলাম আমি রাশি করে জানতে পারছি আজকে আমার কপাল খারাপ। আমি তো অ্যাডম্যান ছোট হতে পারি, ও ভিতরে ঢুকে গেছিল। টুকটাক ছোট করে প্যাকেট করে রেখে দাও বাসায়, যে প্যাকেটগুলো নিয়ে যান। হ্যাঁ ভাই একটা আবার জিগা এটা কি 8 পিন লাগে? মাদারবোর্ড 8 পিন না, আমারটা তো 4 পিন। তো মাদারবোর্ড এই 50 তোমারটা তো হবে 55 এই আদি গেলা জিনিস লই আইছি। 55 কি ইন্টেলের না, ফার্স্ট জেনারেশন না, i5 ওই যে আপনার মাদারবোর্ড চেঞ্জ করছিলেন মনে আছে? ওই যে ইয়াও চেঞ্জ করছি 55 আমি দিছি। হ্যাঁ হ্যাঁ, আপনার ওই যে কেসিং ও চেঞ্জ করছি একসাথে ইসোনিকের। ও ইসোনিক কেস আপনার বাজেট কম ছিল কি আর করা ভাই? ভাই একটা H81M লাগতো ভাই কষ্ট নিয়ে না, মনে হচ্ছে অনেক আগে গেছে। ভাই, এটা গিগাবাইট H81M লাগতো, কত রাখা যায়? আমি তো এখন হটিও নিয়ে যাই, ওটারও আগে এরগুলো আবার আমাদের হয়ে যায়, আমাদের লাগে না তো আমি দিই। আমি পিসি বিল করছি 2011 সালে, ওইটা এই কেবলগুলো সুন্দর করে সাজাতেন যেন ভিতরে বেশি না থাকে। ওই যে ভিতর দিয়ে একদম পিছন থেকে ঘোরায় নিয়ে লাগাই দেন। ভাই কিচ্ছু বলতে পারে, খালি চুপচাপ দেখবেন। যত কথা বলবেন, ওই যে গাড়ি চালানোর সময় দেখেন না ড্রাইভারের সাথে কথা বলা নিয়ে ঠিক, কিন্তু ড্রাইভার কিন্তু ফোনে কথা বলে, স্মোকিংও করে। ওরে ভাই ও তো ভালো ড্রাইভার করে না, বাজে ড্রাইভার ওগুলি করে। কিন্তু তাও কইবো যে ড্রাইভারের সাথে কথা বলবেন না। এখন গাঁজাও খায় না। ড্রাইভারগুলো না নিশা না করলে ওদের গাড়ি কেন চালাবে? কোনটা প্রথম দুইটা? ও একটা তো সরি। আচ্ছা এটা সেটআপ করবো কেমন? খালি খায় না, ওরা যদি ধরেন হাইওয়েতে সিগন্যাল দেয়, সিঙ্গেল কোনো পুলিশ চলা দেওয়া যায় দেশে, তখন আর উপরে ছিল এমনি ছিল। এটাই তো ডাকাতির উদ্দেশ্যে তো পুলিশের করে দাঁড়ায় অনেকে, গলা খায় ঘুরায় দেয়। ও ওটা বক্স বড় ছিল, বক্সটা কই? এই যে বলছি নিচে এটা তো কিভাবে আচ্ছা এটা এই এটা পকেটে इधर पकड़ भाई AMD Radeon सॉरी Ryzen এটা যাতে নিচে নিচে চলে এই হয়েছে আসার জন্য আর একদিন কেন আচ্ছা রাখো, ডিস্টার্ব হবে কিন্তু আসতে। ভূমিকম্প হয়েছিল নাকি? নিচে বসে উঠানি না, র্যামটা ধরো। হ্যাঁ আমার আইফোনেও তো বেশি ধরো। চাইতে দেখতে পারো, একটা চাকা দাও, শুধু হাত দিয়ে ধরলে হবে। কোন জিনিসের
মনস্টার একটা কিছু পাইছে, মনস্টার পিস এটার মধ্যে কয়েকদিন এই যে ঈদের কয়েকদিন আগে এই দিচ্ছে এই কেসিংটার মধ্যে 9 জেনারেশন 4i9 সব মিলে 1,24,000 পড়ছে ওইটা ছাড়া খালি আপনারা ইন্টেল বিল করে দিয়েছিল উনিও রাইজেন 3 চাইছিল রাইজেন 3 থেকে কি 9 জেনারেশন i9 কে তে গেছে লাভ দিয়ে বাবা ওটা নাকি সব মিলে বাজে ছিল 50,000 শুধু পয়সা গেছে 48,000 পয়সা চাকরি দেবে এখন কম 46 আমরা জুতা দেখছিলাম জুতা দেখছিলাম না 1200 টাকা দিয়ে যেটা কিনছিল যাও ইমরান 1000 দেওয়া কমো না আমাদের আমার চুল জুতোটাই পছন্দ অন্য কোনো জুতা কিনুম অন্য কোনো দেখাইছে 1000 এর মধ্যে কিনুম একটা কমো না শিওরটি দিতে পারবো দেখতে তো না দেখতে তো 1000 SSD যদি আনসার শুনো তো আমি তো কই এটা তো করবো সমস্যা নেই তবে তুমি যাও শোনো তো এসে আছে কিনা আচ্ছা তখন এটার সাথে আমাদের একটা লাইট ফ্রি দিবেন না লাইট লাইট হয় না কিসের লাইট এটার সাথে একটা লাইট ফ্রি দিই এটা কত জিবি RAM 8 জিবি ভাই বাজেট নাই ভাই কেসিং এর জন্য তো সব বাজেট মারা খাইছে ওরে সাথে ভাই এটা কি বাজুকা বাজুকা এটা বাজুকা এটা কো কই লাগাবো স্টিক ওটা আমি দিব না আচ্ছা ভাই লাগাই দেব না সমস্যা নাই দেখবেন না মানুষ M2 না আসছে আছে আছে কি বল এখন আসে নাই বলো দেখে স্যার পাঠাইছিল M2 আসে না কেন ভাই এটা পিনও কি এখানে এনে রাখতে হয় M2 মানে M2 এর পিন এটা ও আচ্ছা কিছু নেই এটা M.2 পিন তাহলে আবার M2 লাগাইতে পারবেন না পরে ঝামেলা হয়ে যাবে একটা ব্র্যান্ড পিসের ভিতরে দেখে নাই পিন আরে শুনে কি করব পরে মাদারবোর্ড একটা তো বুঝা যাবে কি মাদারবোর্ড কত থাকে দুইটা লাগানো যাবে নাকি এটা না এটা বড় ছোটর জন্য ইয়ে দিয়ে দিছে অনেক বড় লাগে সবচেয়ে মিনি সাইজ এটা আমাদের ছোট তো সবচেয়ে মিনি তোমারটাও বড় ছোট আছে ওটা দেখা ছোট বড় করে আমারটা উনি লাগাইছে আমি দেখছি খেয়াল করে ভাই তোমারটা কোন সাইজ এটা লাগে এটা হলো আসল অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন অপটিক্যাল না ইলেকট্রিক্যাল কেবলটা কি আমরা এটাই লাগাবো নাকি কেবলটা জিনিস করলো কে বড় সমস্যা উনি এখান থেকে পিছন দেশে সুন্দর করে দিয়ে দেবে এটা এটা তো আমার জন্য লাগে এটা রাখা আছে এটা দিয়ে লাগে এটা তো লাগবে অবশ্যই আমারও আছে 700 টাকা মাদার এই চলে কি জানি পাওয়ার সাপ্লাই কয় টাকা 800 টাকা 700 টাকা আমার 500 টাকা ওই দোকানেই ছিল শুধু আছে দিনের রাইতে পারতো 500 ওয়াট আর ওইটা 300 টাকা ওটা 500 তো লেখা আর এটা তো 350 কাজের রিয়াল 350 ওটা তো রিয়াল আছে মাত্র 200 আরে ভাই গ্রাফিক্স কার্ড লাগতে জন্য আমার লাগে একটা 500 এদিকে না ওই অন্য জায়গায় যা করছেন ভাই দেখেন আপনার কোম্পানি না হ্যাঁ দেখাইছি করে দিয়ে না এডিট করে ছেড়ে দেবেন করতেছে 1000 টাকা এমনি কোনো মতে ও এমনি আমরা যে কিনছি এতগুলো লাইট আছে যদি আমি RGB ভাই RGB এতগুলো লাইট কিন্তু তাও দুটো শেয়ার আছে চালাইছি অনেকক্ষণ এক একটা কালার এক একটা ভ্যালু এখন যদি আর এগুলো তো মুড স্মুথ ফেড ফ্ল্যাশ এগুলো মুড অনেক এই তোমার লাইটিং এর মুড পাশে খালি নেটের দুইটা করে বসবেন না হ্যাঁ কথা বলে এই যে এটা ছাতা এসএসডি লাগানো ছিল ছাতা লাগাই এসএসডি আমি বলি আমাদের নাম্বারটা নিয়ে যাবেন আপনার নাম্বারটা দিয়ে যাবেন ঠিক আছে তাতে সুবিধা পিসি আরেকটা নিব কয়েকদিনের মধ্যে দেখা যাবে যে আপনাদের কাছে অনেক কমে যাবে মার্কেটে কোনটা আছে এটা জানা থাকলে তখন বানানো সহজ হয়ে যায় দুইটা লাগবে তো এখন একটা না কেন একটা কেন এসি ও একটা একটাও লাগবে না ওটা তো লাগবে একটাও লাগবে আগে
পলিথিন লাগাইছে। নির্বাচন লাগাই পিপি সাদা লাইট লাগাই দিবা মনে হয় নীল লাইট আচ্ছা এটাও কি গ্লাস? হ্যাঁ এটা গ্লাস এইটা গ্লাস দিয়ে কি করবো? দিছে গ্লাস দেখে শুনে কোনটা এই পাশে একটা গ্লাস না দিলেও চলবে। আগে কি দিছে পিছনে লাইট আছে এখানে গ্লাসটা আগে দিছে তাহলে গ্লাস ফ্যান আছে না হ্যাঁ পিছনে লাইট তাহলে তো ঠিক আছে তাহলে গ্লাস থাকবে আগে কি দিছে ভাই কেসিংটা তোমার সেই 5,000 টাকা নিয়ে তুমি কেসিং নিচ্ছ বলবো না বিষয়টা কেসিং নিয়ে কিছু 5,000 টাকা। ভাই অ্যাকচুয়ালি আমরা যে বিল করছি না সেই বিলের কিছু এটা মানে আমাদের বিলে কি বেশি হয়েছে বাকিটা দেখা যাক মানে এই কেচিং বাইকে জানেন কারা নয় 70-80 লাখের উপরে যারা জানা তারা মানে এদিকে চিন্তা করে কিন্তু আমরা লাইক আসছি পছন্দ হয়েছে নিয়ে গরু কেনা না গরু বেশি আমি করে কিনি হ্যাঁ ভাই ঘুরে কিন্তু এত তোমার কেসিং বাজেটের অনুযায়ী কেমন ছিল আর বর্তমানে কি নম্বর